এই দেখো বন্ধুরা, আমি ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে বারাসাত প্ল্যাটফর্মে চলে আসলাম। আর এই দেখো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা এক্ষুনি ট্রেনে উঠে যাব আর ঘুরু ঘুরু করতে যাব। তো এই আঙ্কেলটার মাথা ব্যথা করছিল। তারপরে আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠে গেলাম মার সাথে। মা আমাকে এখানে জোর করেই তুলে দিল। আর এইদিকে দেখো আমি ট্রেন দেখতে দেখতে রোদ্দুর খেতে খেতে যাবো। আর এইদিকে বারাসাত প্ল্যাটফর্ম থেকে মা গেছে চিপস আনতে, আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই দেখো সামনে সিগন্যাল দেখছো তোমরা, এই দেখো যেই যাবে লাল হয়ে গেল সবুজটা। কি মজা কি মজা। লং ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসো।